নমস্কার বন্ধু, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ক্রেজিকার্স ব্লগে। আর একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে আসলাম সামনাসামনি। তো আজকে এসবিআই ক্রেডিট কার্ডের একটা প্রিমিয়াম কার্ড আমি অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে। তো আজকে সেই পার্সেলটা আমার ডেলিভারি হলো। তো ওইটা টোটাল ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনাকে এটা ব্লু ডার্ট কোরিয়ার থেকে আসছে, টোটাল একদম প্রিমিয়াম, নর্মাল ক্রেডিট কার্ডের মতো নয়, এটা টোটালটা একটু প্রিমিয়াম সেগমেন্টের ক্রেডিট কার্ড। তো এটা এখন আমরা আনবক্সিং করব। তো দেখে খুব ভারী মনে হচ্ছে, হেভি সাইজ মনে হয়, একটা ডায়েরি বা কোনো একটা ফটো ফ্রেমের মতো। তো চলুন এটাকে আনবক্সিং করা যাক। ওয়াও, খুব দারুণ, খুব প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে, লাগছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এসবিআই কার্ড, একদম ফটো ফ্রেমের মতো। I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt, I know you hurt. Let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you got me, you always got me. ওয়াও, লেখা আছে ওয়েলকাম টু এ প্রিভিলেজড লাইফস্টাইল। এসবিআই কার্ড। তো আমরা আপার কভারটাকে উপরে রেখে দিচ্ছি সাইডে। তো একদম গ্রিটিংস কার্ডের মতো। আপনারা দেখুন এইখানে ওয়েলকাম লেটার একটা দেওয়া আছে। কার্ডটা ঠিক এরকম আসবে, এটা দেখো, এসবিআই কার্ড এলিট, টোটাল একদম ডেসক্রিপশান দেওয়া আছে। অনেক ইয়ে করার পর ফাইনালি কার্ডটাকে দেখতে পেলাম। খুবই প্রিমিয়াম একটা কার্ড, এসবিআই কার্ড। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কার্ড। এইখানে ছিল এটা। তো এইটার লিমিট যেটা দিয়েছে বন্ধুরা, আপাতত আমরা লিমিট পেয়েছি এটার একটু কম বলতে পারেন। মোটামুটি এটার লিমিট দিয়েছে হচ্ছে কি 3,75,000 টাকার লিমিট দিয়েছে। খুবই প্রিমিয়াম কার্ড। দেখুন টোটাল ইউজেস, আপনি কোথায় কোথায় এটা ইউজ করতে পারবেন, আর এটার ডিটেলসটা আমরা আপনাকে নেক্সট ভিডিওতে দেব। তো এটার আজকে জাস্ট আসলো, আজকে আমরা আনবক্সিংটা করলাম। খুবই প্রিমিয়াম কার্ড, সত্যি একটা প্রিমিয়াম কার্ড। অনেক রকমের জানকারি আছে, অনেক রকমের ফিচার্স আছে এই কার্ডটাতে। তো এইগুলো আমি আপনাকে বলবো। আর এটার ওয়েলকাম গিফট হিসাবে ই গিফট পাউচার, আদিত্য বিড়লা ফ্যাশনস রেন্টাল লিমিটেড থেকে 5,000 টাকা শপিংয়ে করতে পারবো। মানে এইগুলো শপিং লিস্ট আছে। চুজ ইওর ওয়েলকাম গিফট ফ্রম দ্য এক্সাইটিং লিস্ট বিলো। মানে এইখানের মধ্যে আপনাকে সার্চ করতে লাগবে, আপনি যেটা আপনার পছন্দ সেটা আপনি চুজ করতে পারেন অফারটাতে অ্যাক্টিভ করার জন্য। তো খুবই ভালো একটা কার্ড এটা, খুবই সুন্দর প্রিমিয়াম কার্ড, দারুণ একটা প্রিমিয়াম কার্ড, অসাম। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনার নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।